হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি চাইলে যে কোনো গানের যে কোনো নির্দিষ্ট স্থানকে রিংটোন হিসেবে সেট করবেন। অ্যাকচুয়ালি দেখা যায় অনেক সময় আমরা কোনো একটি গানের কোনো একটা মোমেন্টে কোনো একটি সেন্টেন্স আমাদের খুবই রিলিক, যেটা কিনা আমাদের খুবই ভালো লাগে, বাট আমরা যদি রিংটোন হিসেবে সেট করি দেখা যায় যে যদি রিংটোন বাজে কিন্তু দেখা যায় যে ওই মুহূর্তে ওই নির্দিষ্ট স্থানটি বাজে না, কারণ এর আগে আমাদের কলটি এন্ড হয়ে যায়। বাট আপনি চাইলে সহজ সিম্পল একটি সফটওয়্যার মাধ্যমে সেই নির্দিষ্ট স্থানটিকে রিংটোন হিসেবে সেট করতে পারেন। সো প্রথমত আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করুন রিংটোন মেকার, এবং রিংটোন মেকারে যেই আমি এখানে অনেকগুলো রিংটোন মেকার আসবে, বাট আমি একটি রিংটোন মেকার দেবো যেটি কিনা ফ্রি। এই যে এখানে রিংটোন মেকার যেটি কিনা বিলা ক্যাট ডেভেলপার। আপনারা চাইলে ডাইরেক্টলি জাম্প করতে পারেন এই অ্যাপসটিতে। আমার ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে এই অ্যাপসটি লিঙ্ক দেওয়া আছে। সো আমি জাস্ট এটাকে ইনস্টল করবো এবং অ্যাকসেপ্টে ক্লিক করব এবং দেখতে পারবো যে এটা অনলি 2.55 MB এই সফটওয়্যারটি। সো এবং অলরেডি এটা ইনস্টল হয়ে গেছে। এখন আমি এটাকে ওপেন করব এবং দেখব এই অ্যাপসটি কীভাবে ইউজ করতে হয় সেই সম্পর্কে আপনাদেরকে কিছু গাইডলাইন দেব। এখানে আপনাকে দেখাবে যে আপনার ফোনে যে গান বা যা কিছু আছে সম্পূর্ণ কিছু এখানে অ্যাপিয়ার করতেছে। আপনি চাইলে আপনার ইচ্ছে মতো সার্চ করে সেই নির্দিষ্ট যে কোনো একটি স্থান আপনি চুজ করতে পারেন। সো ফর এক্সাম্পল আমি এই গানটি নিলাম এবং আমি এটা জাস্ট আপনার যদি স্কিপ হয়ে যাবে, জাস্ট আমি ক্লোজ করে দিলাম এটা অ্যাড ওই ভিডিও। এখন যদি আমি এটাকে প্লে করি, এখানে আপনি চাইলে ব্যাক অথবা ফরওয়ার্ড অথবা ব্যাকে যেতে পারেন আপনার যে প্লে লিস্টে যে গানগুলো আছে। এখন আমি যেটা প্লে করি আমি দেখতে সো এটা একটা ফর এক্সাম্পল সব এটা জাস্ট আমি আরেকটা চেঞ্জ করি, অন্য একটা দিই, প্লে করি। However, so for example, এটা হচ্ছে আপনার যে স্থানটি আপনি যদি চান যে এখানে যে স্থান থেকে আপনি চাচ্ছেন একটি ফর এক্সাম্পল এটা হচ্ছে টোটাল 5 সেকেন্ডে একটি টন। এটা জাস্ট আমি এক্সাম্পল নিচ্ছি কারণ আমি চাই না কোনো একটা মিউজিক প্লে করে আমার ভিডিওটি কপিরাইটের ইস্যু হোক। সো আমি ফর এক্সাম্পল আমি এখান থেকে এই যে কার্সরটি আপনার এটা হচ্ছে স্টার্টিং টাইম এবং এটা হচ্ছে এন্ডিং টাইম। সো আপনি যে ভিডিওটি বা যেটা প্লে করুন না কেন সেই কার্সরটি নির্দিষ্ট স্থানে রাখবেন এবং তারপর অথবা আপনি চাইলে যে এখানে রিফ্রেশ একটা আইকন আছে, রিফ্রেশ আইকন ক্লিক আবার পুনরায় রিসেট করতে পারেন। অথবা আপনি যদি সিলেকশন এরিয়া পারফেক্ট হয়ে যায় দেন আপনি এই চেক মার্কে ক্লিক করলে আপনাকে এখানে আবার একটি অ্যাড আসবে। যেহেতু আমার নেটটা অন করা আছে তাই অ্যাড আসছে। আমি জাস্ট ব্যাকে ক্লিক করবো। এটা জাস্ট গুগল তাদের আর্নিংয়ের জন্য যে ডেভেলপারটা তৈরি করেছে। হাউএভার আমরা ওদিকে না আসি। তারপর এখানে টাইপেস আমি চাইলে মিউজিক অ্যালবাম নোটিফিকেশন আমি জাস্ট রিংটোন হিসেবে সেট করলাম এবং আমি একটা নাম দিয়ে দিলাম এখানে এই রিংটোনটির নাম যেমন টেস্ট, অ্যান্ড দেন আমি সেভ দিয়ে দিলাম। এবং এখানে আমি চাইলে এই ডাইরেক্টলি মেক এস ডিফল্ট রিংটোন হিসাবে সেট করতে পারি অথবা অ্যাসিং টু কন্ট্যাক্ট যে কোনো একটি নির্দিষ্ট কন্ট্যাক্টে আমি চাইলে এই রিংটোনটি সেট করতে পারি অথবা আমি ক্লোজে দিয়ে দিতে পারি অথবা আমি চাইলে ক্লোজে দিয়ে আমি চাইলে অন্য মানে ক্লোজ দিয়ে দিলে অটোমেটিক ক্লোজ হবে। এবং এভাবে আপনি চাইলে যে কোনো সং বা যে কোনো কিছু একটি নির্দিষ্ট স্থানকে খুব সহজে রিংটোন হিসেবে সেট করতে পারবেন। সো দ্যাটস অল অ্যাবাউট ইট। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এবং লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং ডোন্ট ফরগেট টু শেয়ার দিস ভিডিও। বাই বাই।